এখন আমরা এটাকে ইনস্টল করা অবস্থায় কি রকম হচ্ছে সেটা দেখাবো। কন্ট্রোলার বার দিয়ে আপনি পানির ফ্লোটাকে কন্ট্রোল করে নিলেন, আর মিটারে দেখেন টেম্পারেচারটা উঠছে এবং পানির ফ্লো দেখেন, এটা 9 তলা থেকে আমরা যে পানির ফ্লোটা পাচ্ছি, আপনি এটা যদি আরো নিচে লাগে আরো বেশি পানির ফ্লো আসবে। ভিউয়ার্স, মাত্র এই গিজারটি অন করা হলো, কিন্তু দেখুন এখনই গরম পানি বের হচ্ছে। এটা খুবই অল্প সময়ে আপনার ইনস্ট্যান্ট পানিটাকে গরম করে। কেউ যদি চায় এটা মানে গ্রামের বাড়িতে লাগাবে, যেখানে ধরেন পানির ফ্লোটা খুব কম থাকে, সেখানেও এটার মানে পারফেক্টলি ওরা পানির ফ্লোটা পাবে। হ্যাঁ, এটা যে শুধুমাত্র ঢাকা শহরের হাইরাইজ বিল্ডিং গুলোতে ইউজ করলেই পানির ফ্লোটা ভালো হবে সেরকম না। কেউ যদি ধরেন রিটেল নিতে চায় সে রিটেল নিতে পারবে, আর কেউ যদি ব্যবসায়ের উদ্দেশ্যে হোলসেল রেটে নিতে চায় সেটাও আমাদের সাথে কমিউনিকেশন করলে আমরা তাকে হোলসেল রেটটা দিয়ে দিব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো একটি ইনস্ট্যান্ট ওয়াটার হিটার, যেটি কিনা মাত্র 3 সেকেন্ডে গরম পানি দিতে সক্ষম। এই ওয়াটার হিটারটি সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা। আপনারা চাইলে বাসাবাড়িতে ব্যবহারের জন্য এই ওয়াটার হিটারটি সিঙ্গেল পিস হিসেবে নিতে পারেন, আর কেউ যদি চান ব্যবসায়ের উদ্দেশ্যে নিতে, তাহলে এই প্রোডাক্টটি আপনারা লট আকারে কিনতে পারবেন। এবং আমার চ্যানেলের ভিউয়ারদের জন্য এই ইনস্ট্যান্ট ওয়াটার হিটারটির উপর একটি স্পেশাল ডিসকাউন্ট আছে। তো চলুন এই ইনস্ট্যান্ট ওয়াটার হিটারটি দেখে আসি। ওয়াটার হিটারটি দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে আমরা কথা বলবো জ্যোতি আপুর সাথে। আসসালামু আলাইকুম জ্যোতি আপু। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপু? এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? জি আপু, ভালো আছি। শুনলাম আপনি নাকি এক আজব ওয়াটার হিটার এনেছেন, যেটা নাকি 3 সেকেন্ডে গরম হয়ে যায় পানি। জি ভাই, আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে থার্মোস্ট্যাটিক ওয়াটার হিটার। এটা ইনস্ট্যান্ট পানি গরম হবে 3 সেকেন্ডে। এই প্রোডাক্টটি যদি আমাদেরকে একটু খুলে দেখাতেন। জি শিওর, ঠিক আছে। এখন আমি আপনাদেরকে প্রোডাক্টটা খুলে দেখাই। এটাকে বলে ফুকেট। এখান থেকে কানেকশনটা চলে যাবে। একটা পানির সাথে একটা লাইন থাকবে, আর আরেকটা হচ্ছে শাওয়ারের সাথে থাকবে। আর এটা হচ্ছে শাওয়ারের কানেক্টিং পাইপ, যেটা এটা ফুকেটটা কিন্তু ওয়াটারপ্রুফ। হ্যাঁ ভিউয়ার্স, এই সম্পূর্ণ প্রোডাক্টটি ওয়াটারপ্রুফ। এই ওয়াটারপ্রুফ হওয়ার কারণে এখানে ইলেকট্রিক শর্ট খাওয়ার কোনো চান্স নেই এবং খুব দ্রুত পানি গরম হবে। গিজারের থেকেও খুব দ্রুত পানি গরম হবে। ভিউয়ার্স, এটার সেটিংসটা আমরা দেখছি একটু। এটা হচ্ছে হ্যান্ড শাওয়ার। এখান থেকে পানির লাইন চলে যাবে। আর এটা হচ্ছে কন্ট্রোলিং বার, যেটা দিয়ে আপনি হচ্ছে পানির প্রেসারটাকে কন্ট্রোল করতে পারবেন, টেম্পারেচারটাকেও কন্ট্রোল করতে পারবেন। ম্যানুয়াল, এখানে ডিটেলস সবকিছু লেখা আছে, কিভাবে কানেক্ট করতে হবে, কিভাবে কি হবে, এভরিথিং ওটার মধ্যে পাওয়া যাবে। ভিউয়ার্স, এটার সাথে একটা হ্যান্ড শাওয়ার আছে। হ্যান্ড শাওয়ারটা বাইরে মূল্য 1200 থেকে 1500 টাকা, এটা আমরা এটার সাথে ফ্রি দিচ্ছি। আর হ্যান্ড শাওয়ারটা ঝুলানোর জন্য অ্যাক্সেসরিজ তো আছেই। এটার সাথে আপনি একটা কন্ট্রোলিং বার পাবেন, যেটা দিয়ে আপনি পানির ফ্লোটাকে কন্ট্রোল করতে পারবেন, এমনকি টেম্পারেচারটাকেও কন্ট্রোল করতে পারবেন। আর সাথে একটা মিটার আছে, মিটার এখানে শো করবে পানি কতটুকু গরম হচ্ছে, কমছে, মিটারে শো করবে। ভিউয়ার্স, এই ইনস্ট্যান্ট ওয়াটার গিজারটি দিয়ে আপনারা মিনিটে 8 থেকে 10 লিটার পর্যন্ত গরম পানি পেতে পারবেন। আপু, এটিকে একবার আমাদেরকে সেটিংস করে ওয়াশরুমে দেখাবেন। হ্যাঁ, আমি আপনাকে একদম সরাসরি দেখাবো কিভাবে সেটিং করে কিভাবে পানি গরম হচ্ছে এবং কত সেকেন্ডে পানি গরম হচ্ছে, এভরিথিং দেখাবো আমি আপনাকে। এখন আমরা এটাকে ইনস্টল করা অবস্থায় কি রকম হচ্ছে সেটা দেখাবো। কন্ট্রোলার বার দিয়ে আপনি পানির ফ্লোটাকে কন্ট্রোল করে নিলেন, আর মিটারে দেখেন টেম্পারেচারটা উঠছে এবং পানির ফ্লো দেখেন, এটা 9 তলা থেকে আমরা যে পানির ফ্লোটা পাচ্ছি, আপনি এটা যদি আরো নিচে লাগে আরো বেশি পানির ফ্লো আসবে। ভিউয়ার্স, মাত্র এই গিজারটি অন করা হলো, কিন্তু দেখুন এখনই গরম পানি বের হচ্ছে। এটা খুবই অল্প সময়ে আপনার ইনস্ট্যান্ট পানিটাকে গরম করে। পানিটা যখন রানিং থাকবে তখন টেম্পারেচারটা এরকম আপ ডাউন করতে থাকবে, আর যখন আপনি কন্ট্রোলার বারটা অফ করে দিবেন তখন পানিটা বন্ধ হয়ে যাবে।
কেউ যদি চায় এটা মানে গ্রামের বাড়িতে লাগাবে যেখানে ধরেন পানির ফ্লোটা খুব কম থাকে, সেখানেও এটার মানে পারফেক্টলি ওরা পানির ফ্লোটা পাবে। হ্যাঁ, এটা যে শুধুমাত্র ঢাকা শহরের হাই রাইজ বিল্ডিং গুলোতে ইউজ করলেই পানির ফ্লোটা ভালো পাবে সেরকম না। আপু, এই প্রোডাক্টের প্রাইস কত? এই প্রোডাক্টটির প্রাইস পড়বে ভাইয়া আমাদের হচ্ছে 2500 টাকা। আর কেউ যদি আপনার চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের প্রোডাক্টটি পারচেজ করে সেক্ষেত্রে তার জন্য আমরা দিব 2250 টাকায়। আপু, শুনলাম আপনি রিটেল এবং হোলসেল দুইভাবে বিক্রি করে থাকেন। জি জি, কেউ যদি ধরেন রিটেল নিতে চায় সে রিটেল নিতে পারবে, আর কেউ যদি ব্যবসায়ের উদ্দেশ্যে হোলসেল রেটে নিতে চায় সেটাও আমাদের সাথে কমিউনিকেশন করলে আমরা তাকে হোলসেল রেটটা দিয়ে দিব। ধন্যবাদ আপু, আপনার এই সুন্দর প্রোডাক্টটি আমাদের সাথে শেয়ার করার জন্য। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া, কষ্ট করে আমার এখানে প্রোডাক্টটি দেখতে আসার জন্য। ভিউয়ার্স, প্রোডাক্টটি সম্পর্কে আরো কিছু ইনফরমেশন জানিয়ে দেই। এই ওয়াটার হিটারটিতে আপনি 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই ওয়াটার হিটারটি অনেকেই থাইল্যান্ডের বলে বিক্রি করে থাকে, যেহেতু বক্সের গায়ে থাইল্যান্ডি ভাষায় লেখা, কিন্তু প্রোডাক্টটি চায়না থেকে ইম্পোর্ট করা এবং অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট। কেউ থাইল্যান্ডের ভেবে অন্য কোথাও থেকে এই সেম প্রোডাক্টটি কিনে প্রতারিত হবেন না। তাহলে আজ এই পর্যন্তই। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে, অথবা আপনি কী ধরনের ভিডিও দেখতে চান এটি আপনি কমেন্টে জানাতে পারেন এবং ভিডিওটি সবার সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।